হ্যাঁ গাইস, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। তো গাইস, আজকে প্রচুর হাওয়া দিচ্ছে। এই হাওয়ায় বাবুই পাখির বাসা দুলছে। এরা গাইস, এইদিকে বাবুই পাখির বাসা দুলছে। আজকে প্রচুর হাওয়া, এই হাওয়াতে বাবুই পাখির বাসা দুলছে। এরা গাইস, কেমন দুলছে দেখো বাবুই পাখির বাসা। এরা গাইস, বাসা দুলছে হাওয়াতে। আজকে এই হাওয়ায় বাবুই পাখির বাসা দুলছে। এদা গাইস, এদিকে দেখো গাইস, পেয়ারা বাগান। এদা গাইস, ওই একটা বাবুই পাখি ঢুকে গেল বাসাতে। এদা গাইস, কিরাম দুলছে দেখো হাওয়ায়। এদিকে একটা দাও গাইস, বাবুই পাখি আছে। এদা গাইস, ওই একটা বাবুই পাখি উড়ে গেল। এদা গাইস, কিরকম দুলছে দেখো, বাবুই পাখির বাসা দুলছে দেখো। খেজুর গাছে বাবুই পাখির বাসা, সেই বাসা ও দুলছে। ওই দেখা গেছে ওই একটা দুলছে। এ দেখা গেছে, এইদিক দেখো একটা পাখি বেরিয়ে গেল। দেখা গেছে দুলছে দেখো। ওই বাসায় দেখা গেছে একটা পাখি আছে। এ দেখা গেছে দুটো পাখি বাসাতে ঢুকে গেল। একটা পাখি গাইস দেখা গেছে ঢুকে গেল বাসাতে। আর খেজুর গাছে গাইস অনেক খেজুরও ধরেছে। এই দেখা গেছে খেজুর ধরেছে দেখো, খেজুর গাছে অনেক খেজুরও ধরেছে। আর এদিকে গাইস পেয়ারা বাগান। আর এদিকে দেখা গেছে এদিকে পটল লাগিয়েছে। ওই দিকটায় পটল লাগিয়েছে আর এই দিকটায় কুদ্রি লাগিয়েছে। এই দেখিস, এদিকে পটল আর এদিকে কুদ্রি। এ দেখা গেছে বাবুই পাখি দেখো ডাকছে। এই বাসাটা দেখো গাইস প্রচুর বড়। এই বাসার ভিতরে গাইস পাখি আছে। এ দেখা গেছে কিরকম হাওয়া দিচ্ছে দেখো। এ দেখা গেছে কলা পাতা দেখো দুলছে। আর এই বাগানে দেখা গাইস প্রচুর হাওয়া দিচ্ছে। এদিকে আবার কারকল লাগিয়েছে। এই দেখা গাইস এদিকে কারকল লাগিয়েছে। এই দেখা গাইস কারকল। এই দেখা গাইস এদিকেও কারকল। একসাথে দেখা গাইস অনেক কারকল দেখা যাচ্ছে। ওইদিকে আবার গাইস পেঁপে গাছ হয়েছে। বাবুই পাখি দেখা গাইস ডাকছে। আর এদিকে দেখা গাইস পেঁপে গাছ হয়েছে। হ্যাঁ দেখা গেছে এদিকে পেঁপে গাছ। আর এদিকে দেখা গেছে এদিকেও পেয়ারা গাছ হচ্ছে। কুল গাছ আছে দুটো। এই গাছও দেখা গাইস খেজুর ধরেছে। এই দিকে গাইস কারকল করেছে। আর ওইদিকে দেখা গাইস পরপর দুটো খেজুর গাছ। এ দেখা গাইস কেমনভাবে দুলছে দেখো বাবুই পাখির বাসা। এদিকটায় পটল লাগিয়েছে আর এদিকটায় কুদ্রি লাগিয়েছে। এ দেখা গাইস এদিকে এই যে কুদ্রি আর এদিকটায় পটল। এ দেখা গেছে এদিকটায় পটল। এই কলা গাছে দেখা গাইস কলা ধরেছে দেখো। এদিকে আবার ঝিঙে লাগিয়েছে দেখা গাইস, ঝিঙে। এদিকে আবার ঝিঙে লাগিয়েছে। এ দেখা গেছে এদিকে আবার বেগুনির চারা। এদিকে ঝিঙে, ওইদিকে পটল, আবার এদিকে কুদ্রি। একটা জমিতে অনেক কিছু লাগিয়েছে। আর ওইদিকে দেখা গেছে ওইদিকে সার দিচ্ছে জমিতে। ওই দেখা গেছে জমিতে সার দিচ্ছে। এদিকে দেখা গেছে কত পেয়ারা হয়েছে দেখো। এ দেখা গেছে এদিকে পেয়ারা। এ দেখা গেছে এই বাগানে প্রচুর পেয়ারা ধরে। এদিকে দেখা গেছে প্রচুর পেয়ারা ধরেছে। আর হাওয়া দেওয়া গাইস প্রচুর হাওয়া হচ্ছে। এ দেখা গেছে পেয়ারা, ওইদিকে দেখো পেয়ারা, উপরেও গাইস পেয়ারা ধরেছে। এ দেখা গেছে এদিকে দেখো পরপর দুটো বড় বড় পেয়ারা। এই ডালটায় কত পেয়ারা ধরেছে দেখো। ওইদিকে দেখা যায় সব পাকা পাকা মোটা মোটা পেয়ারা।
ওই দেখা গাইস সার দিচ্ছে। এই দেখা গাইস কারকোল ঝুলছে দেখো, এইদিকে কারকোলের পাতা ভাঙছে, এইদিকে সার দিচ্ছে। এই দেখা গাইস এই জমির থেকে কারকোলের পাতা ভাঙছে, এই দেখা গাইস কারকোলের পাতা, আর এইদিকে কারকোলে সার দিচ্ছে। এই দেখা গাইস এই মাঠটায় ধান ছিল, ধান সব কেটে দিয়েছে। এই কারকোলের বান ভেঙে গেছে, ঝড়ে গাইস ভেঙে গেছে। এদিকের বান সব ঠিক আছে, শুধু এই একটা বানে ভেঙে গেছে। ওই দেখা গাইস কারেন্টের তারে পাখি বসে আছে, এইদিকে একটা আর ওইদিকে দুটো বসে আছে। আর ওই দিকে দেখা গাইস গরু তুলছে, তুলে অন্য জায়গায় আবার বাঁধবে। আর এদিকেও গাইস একটা গরু ঘাস খাচ্ছে। ওই দেখা গাইস কতগুলো পাখি উড়ে যাচ্ছে দেখো। এই মাঠেও গাইস পাট করেছে, ওইদিকেও গাইস দেখো পাট। এই দিকের পাট গাছ দেখা গাইস ছোটো ছোটো, আর ওই দিকের পাট গাছ বড় হয়ে গেছে। এইদিকে কারকোল করেছে আর ওইদিকে পাট লাগিয়েছে। দেখা গাইস এই দিকটাই পাট, আর এদিকে কারকোল। এই দেখা গাইস পাটের চারা তুলে ফেলে দিয়েছে। এই দেখা গাইস ভিতরেও দেখো কত পাটের চারা ফেলে দিয়েছে দেখো মেরে। এইদিকেও গাইস পাটের চারা, এইদিকে দেখা গাইস এদিকে কারকোল লাগিয়েছে। এইদিকের পাটটা আবার বড় হয়ে গেছে, আর এদিকে দেখা গাইছে এদিকেও কারকোল। আর এইদিকে পাট গাছ দেখা গাইছে, এদিকের পাট গাছ এখনও ছোট আছে, ওই দিকের পাট গাছও ছোট আছে। আর এইদিকে দেখা গাইছে কত কারকোল ধরেছে দেখো, আর এদিকে মেশিন রাখা আছে। ওইদিকেও দেখা গাইছে, ওইদিকেও দুটো গরু বান্ধা। আর এখানে দেখা গাইছে ভেন্ডি ধরেছে দেখো, কত বড় বড় ভেন্ডি ধরেছে দেখো গাইস, প্রচুর বড় বড় ভেন্ডি ধরেছে। এই দেখা গাইছে এদিকেও ভেন্ডি গাছ, কত বড় বড় ভেন্ডি দেখো গাইস। এই যে কারকোলের ফুল, এদিকে পাট গাছ দেখো গাইস ছোট ছোট, এই একটা বান ভেঙে গেছে। এই দেখ গাইস প্রচুর কারকোল ধরেছে। এই লাইনেও গাইস ভেন্ডি গাছ লাগানো। এই দেখ গাইস এই ভেন্ডিটা সব ছাড়া বড়, প্রচুর বড় ভেন্ডি। আই দাও গাইস ভেন্ডির ফুল। ওই লাইনেও ভেন্ডি লাগিয়েছে, এই লাইনেও ভেন্ডি লাগিয়েছে। এইদিকে আবার কুমড়ো গাছ লাগিয়েছে। এই দেখ গাইস কুমড়ো গাছ, এই যে কুমড়োর ফুল। পাট গাছ লাগিয়েছে, আর ওইদিকে আখ গাছ আছে। আর ওখানে গাইস কারকোলের পাতা ভাঙছে। এই দেখ গাইস এই লাইনটাই পুরো পাট গাছ, এদিকে কারকোল আছে, আবার ওইদিকে পাট গাছ, ওইদিকেও পাট গাছ, এদিকে কারকোল, আর এদিকে পাট গাছ আছে, আর এদিকটায় ধান করেছিল। তো গাইস ভিডিও শেষ করছি, ভালো লাগলে ভাই চ্যানেল করতে একটু করে তো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।